হাই ফ্রেন্ডস, আমি আমির। আপনারা দেখছেন আমির হলদা ইউটিউব চ্যানেল। তো আমির হলদা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে আমি দেখাবো আমার নতুন কালেকশান। মানে আমার বেঙ্গলি ছিল না, তো আমি 4 পেয়ার বেঙ্গলি এনেছি, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রায় 1 সপ্তাহ মতো হয়ে গেছে আমি বেঙ্গলিটা নিয়েছি। আপনাদেরকে আপডেটও দিতে পারিনি, তার জন্য খুব দুঃখিত, কারণ আমি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তো তাই ভিডিওটা দিতে পারিনি। আমি এনেছিলাম, একসাথে রেখেছিলাম। আমি সময় দিয়ে ভালো করে দেখে, তো যারা মেল যেগুলো, সেগুলো মূলত কলিং করে। তো কলিং করার পরে যেগুলো ফিমেল, সেগুলো কলিং করে না। বেঙ্গলির মধ্যে এটাই মেল ফিমেল চেনার মূল বিষয়। তো আমি যেগুলো কলিং করে সেগুলো মেল, এবং যেগুলো কলিং করে না সেগুলো ফিমেল হিসাবে আমি ওদেরকে আলাদা আলাদা করে দিয়েছি এবং ঝুলিয়ে দিয়েছি। দেখুন এখানে 1 পেয়ার মানে নারকেল ছোপড়া ওদের মানে নেস্টিং মেটেরিয়ালস দেওয়ার পরে ওরা নেস্টিং করছে 1 পেয়ার, এবং এখন ওদেরকে প্রত্যেকটাকে নেস্টিং মেটেরিয়াল দেওয়া আছে। তো ওরা এদিকে একটা 1 পেয়ার নেস্টিং করছে। তো এখানে ওরা 1 পেয়ার, 2 পেয়ার, 3 পেয়ার, এবং এখানে আমি একটু বেবি বাচ্চা আছে, তো ওই জন্য ওদেরকে আলাদা করে রেখেছি। তো মূল বিষয় হচ্ছে বেঙ্গলি আমার কাছে ছিল না, তো আমি আমার অনেক দিন থেকে আশা আছে যে আমি বেঙ্গলি আনবো। তাই 1 সপ্তাহ আগে এনেছিলাম, তো আপনাদেরকে ভিডিওটা দিতে পারিনি, তাই জন্য দুঃখিত। তো এই সেট আপটা নতুন করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। এর মধ্যে আমি পুরো বেঙ্গলি করবো। বেঙ্গলি ঠিকমতো আমি পাচ্ছিলাম না বলে, তাই এক দাদার কাছ থেকে 4 পেয়ার মতো ছিল, তো সেখান থেকে নিয়েছি। তো আরও আনবো আশা রাখছি। তো বেঙ্গলিতে ঝুলিয়ে দিয়েছি। তো আমি এবার নতুন করে এখানে আমার জেব্রা ফিঞ্চের 2 পেয়ার আছে। এখানে বেবি হ্যাচ হয়েছে, 4টে ডিম দিয়েছিল, তার মধ্যে 3টে হ্যাচ হয়েছে, এখন একটা ডিম রয়েছে। এখানে 1 পেয়ার জেব্রা ফিঞ্চি আছে, হোয়াইট, মেল ফিমেল দুটোই হয়। এখানেও আছে, ডিম আছে, সম্ভবত 5টা ডিম আছে। আমি দেখেছিলাম 5টা ডিম আছে, তো ওদেরকে ডিস্টার্ব আর করবো না। এখানে আমি নতুন বাজরিকাদেরকে ভাঁড় লাগিয়েছি সবেমাত্র আজকে। ওদের ব্রিডিং কোর্স চলছে এখনও পর্যন্ত, ওদের ব্রিডিং কোর্স করানো হচ্ছে। ওদেরকে আজকেই ভাঁড় দিয়েছি। আর এখানে আমার ঘরের জাভা বেবি আছে 2 পেয়ার। আর এটা তো আমি নতুন এনেছিলাম, আপনাদেরকে আগেই বলেছি, তা আর একবার বলেছি, এটা আমি নতুন নিয়ে এসেছি। তো একে ব্রিডিংয়ে এখন বসাবো না, এর প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে, তো একে আমি বসাবো না। একে মূলত আগস্টের দিকেই বসাবো সম্ভবত, এরকম চিন্তাধারা আছে। তো এখানে আমার যে পুরনো বাড়ি যে জাভা, ওরাও মিটিং করছে, ওই জন্য ওদেরকেও আজকে ভাঁড় দিয়েছি। এবং যে বেঙ্গলি ফিঞ্চ যে এনেছিলাম, ওরাও অ্যাডাল্ট পাখি, আমাকে দাদা বলেছিল, তাই ওদেরকেও সপ্তাহখানেক হয়েছে, ওদেরকেও আমি ঝুড়ি লাগিয়েছি। তো ওরা খুব সুন্দরভাবে নেস্টিং করছে। আশা করা যায় খুব রেজাল্ট তাড়াতাড়ি পাওয়া যাবে। তো আপনাদেরকে রেজাল্ট যখন ডিম বা বাচ্চা উঠবে, তো আপনাদেরকে আপডেট দেব। তো আজকে মূলত আমি বেঙ্গলিটা এনেছিলাম, তো অনেক দিন আপডেট দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম বাড়িতে আছি, একটা ভিডিওটা শ্যুট করি। তো আপনারা আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। এবং আগে